আজকে আমি এবং রাসেল, আমরা দুজন ঢাকা থেকে জামালপুর হয়ে আমাদের এলাকায় যাব। রাসেলের বাড়ি হচ্ছে গাইবান্ধা পলাশবাড়ি, আর আমার হচ্ছে চিনমারি। যাই হোক, আনফর্চুনেটলি আমরা যমুনা সেতুর ওই রোড দিয়ে ঢুকলাম না, কারণ হুট করে জানতে পারলাম যে এই রোডে নাকি প্রচণ্ড জ্যাম। তো পরে এলেঙ্গা হয়ে এই জামালপুর রোডে ঢুকে গেলাম। এদিক দিয়ে আমরা হরিচন্দ্রি যে ঘাটটা আছে, আগের বাহাদুরাবাদ ঘাট, সেই ঘাটটা এখন হরিচন্দ্রি ঘাট নামে পরিচিত। ওই ঘাট থেকে আমরা গাইবান্ধায় নামবো। তারপর ওখান থেকে রাসেল ওর বাসা চলে যাবে, আর আমি চিনমারি ঢুকে যাব। ঠিক আছে, আমরা এখন জামালপুরের রোডে আছি এবং এই রোডটা যে এত সুন্দর, এটা